641 লিটার একটা ফ্রিজ। এটা একেবারে একের ক ভাই। এই ফ্রিজটার বিদ্যুতের ওয়াট থাকবে মাত্র 140 ওয়াট। ভিতরেও টেম্পারেচার গ্লাস, বাইরেও টেম্পারেচার গ্লাস, এবং মাঝখান দিয়ে কিন্তু ছোট্ট একটা রিয়েল মিরর দিয়ে ডিজাইনটাকে আরো গর্জিয়াস করে দিচ্ছে। এইবার দেখাবো যেটা বিশেষ চমক, সেটা হলো 4 ডোর, পুরোটাই রিয়েল মিরর, আবার টেম্পারড গ্লাস। এটা আপনার বাসায় যদি যায়, আমার 4-5 জন লোক দিতে হয় এটার সাথে। এটা হলো 638 লিটার। এই ফ্রিজটার উপরে পাবেন নরমাল, নিচে পাবেন ডিপ, আর এটাতে হলো ভ্যাকুয়াম চেম্বার আছে। এইটার কাজটা কি আমি একটু বলি। আপনি বাজার থেকে আজকে 2 কেজি গরুর মাংস কিনে আনছেন, 1 কেজি রান্না করে খেয়ে ফেলছেন, আরেক কেজি মাংস আপনি এখানে রেখে দিবেন। আপনি 10 থেকে 15 দিন পর্যন্ত সেম কালার, সেম টেস্ট, একদম প্রথম দিনের মতোই। ওই 10 দিন পরে, 15 দিন পরে এই মাংসটা একবারে নরম তুলে থাকবে, প্রথম দিনের মতোই থাকবে, নষ্ট হবে না। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, বরাবরের মতো আমরা আবারও চলে আসলাম হচ্ছে চিটাং রোডের ট্রান্সকমের একটি শোরুমে। তো যারা আসলে বছরের শেষে মানে শীতের মধ্যে একটা ধামাকা অফারে হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ কিনতে চান, সো তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি খুবই স্পেশাল হবে। তো বরাবরের মতো আমাদেরকে আজকে এই ভিডিওটি মেক করতে হেল্প করবে এই ব্রাঞ্চের ম্যানেজার তানজির ভাই। সো গাইস, কথা পাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম তানজির ভাই, কেমন আছেন? জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর অন স্ক্রিনে আসলাম আপনাকে নিয়ে। তো ভাই, হিটাচির উপরে কি ধরনের ধামাকা দিবেন যদি ব্রিফলি আগে বলতেন। আমি আজকে হিটাচি প্রোডাক্টের কিছু ফিচার্স নিয়ে আলোচনা করব, এবং হিটাচি ফ্রিজে কিছু ধামাকা অফার থাকবে বিশেষ কিছু প্রোডাক্টের উপরে, ওইটাও আমি আজকে জানাই দেব। আচ্ছা আচ্ছা, তো প্রথমে আমরা কোনটা থেকে স্টার্ট করব ভাই? ছোট থেকে শুরু করি। হ্যাঁ, ছোট থেকে শুরু করি, তারপর আমরা ডাবল ডোর দিয়ে শেষ করব আর কি। জি জি। হিটাচি ব্র্যান্ডের কিন্তু হিউজ কালেকশন। এখানে আসলে আপনারা মানে হিটাচি, আমাদের এখানে হিটাচি প্রোডাক্টের গ্যালারি। আচ্ছা, পুরো গ্যালারি, আপনারা এ টু জেড সব ধরনের ফ্রিজ দেখতে পারবেন, দেখে এক্সপেরিমেন্ট করে যে কোনো একটা ফ্রিজ নিতে পারবেন পছন্দ মতো। তো ভাই, প্রথমে কোনটা থেকে? হিটাচি সবচেয়ে ছোট প্রোডাক্ট, এটা 253 লিটারের একটা ফ্রিজ। ওকে, এটার মডেল হচ্ছে RS270 BBK। আচ্ছা, তো এই মডেলটা আমাদের স্টার্টিং ফ্রিজ, এটার এমআরপি হচ্ছে 74,900 টাকা। 74,900 টাকা। তো এই ফ্রিজটার মূল ফিচার্স হচ্ছে এটা আপনার ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ, ছোট ফ্যামিলির জন্য খুবই ভালো হবে, 2জন ফ্যামিলি মেম্বারের জন্য, 2-3জন মোর অ্যাডাম। আচ্ছা, তো এটার মধ্যে আপনি একটা বক্স পাচ্ছেন, সিলেক্টেড বক্স থাকবে যেটাতে আমি বরাবর আগের ভিডিওতেও বলছি যে এটার মধ্যে দই, মিষ্টি, মেরিনেট করা মাছ, মাংস, তারপর ফ্রুটস রাখা যাবে। আর এটার মধ্যে যে ভেজিটেবল বক্স আছে, এটাতে আপনি 7 থেকে 15 দিন পর্যন্ত শাকসবজি টাটকা থাকবে। আচ্ছা আচ্ছা। তো আর এটার যে সেলফগুলো দেখতেছেন, এটা কিন্তু 150 কেজি পিএসআই সেলফ, যেগুলো আপনার 150 কেজি ওজনের প্রেসার পড়লো এটা ভাঙবে না। 150 কেজি পর্যন্ত রাখা যাবে ভাই, প্রেসার দিলেও এটা ভাঙবে না। আর ফ্রিজের রাজা তো বলতে হবে ফ্রিজের রাজা হিটাচি। হিটাচি হলো জাপানিজ টেকনোলজি, জাপানিজ ব্র্যান্ড, মেড ইন থাইল্যান্ড। আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্ট মেড ইন থাইল্যান্ড। আর মজার বিষয় হচ্ছে এই বড় ফ্রিজটার ওয়াট হচ্ছে মাত্র 95 ওয়াট। মাত্র 95 ওয়াট, খুবই বিদ্যুৎ সেভিং। যেটা হলো 1 বছরের বিদ্যুৎ বিল আসবে সর্বোচ্চ 11 থেকে 1200 টাকা। 1100 থেকে 1200 টাকা। 11 থেকে 1200 টাকা, তার মানে মাসে 100 টাকারও কম। জি, যেহেতু এটা ইনভার্টার টেকনোলজি ইউজ করা হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর এটাতে কিন্তু ইকো থার্মো সেন্সর ইউজ করা হয়েছে, যেটার মাধ্যমে আপনার ওডর মিক্সিং হতে দিবে না, খাবারটাকে দুর্গন্ধ মুক্ত রাখবে আর ব্যাকটেরিয়া মুক্ত রাখবে। আচ্ছা, আর লক করার জন্য তালা চাবি আছে, শুধুমাত্র এই মডেলটাতেই তালা চাবি আছে, আর কোনো মডেলে নাই হিটাচির। আচ্ছা আচ্ছা, এটা তো একটু ডিসকাউন্ট করবেন না ভাই? হ্যাঁ অবশ্যই, এটা 74,900 টাকা এমআরপি। এটা আমরা এখন ডিসকাউন্টের পর, হিটাচিতে খুব বেশি একটা ডিসকাউন্ট করা যায় না, এটা সবাই জানে অথেন্টিক প্রোডাক্টগুলোতে। তো আমি এটাতে দিচ্ছি অনলি 67,000 টাকা দিয়ে দিব। এটা অনলি 67। আর গ্যারান্টি কি থাকছে? 10 বছর কম্প্রেসার, 2 বছর স্পেয়ার পার্টস, 1 বছর ফ্রি হোম সার্ভিস। 1 বছর ফ্রি হোম সার্ভিস। 1 বছর ফ্রি হোম সার্ভিস, চমৎকার। 2 বছর স্পেয়ার পার্টস। ওকে, হিটাচি সব প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু এই একই ওয়ারেন্টি থাকবে, একই ওয়ারেন্টি থাকবে। তো আমরা জাস্ট খালি ফিচারগুলো বলে যাব, ফিচারগুলো বলবো। আর এখন দেখাবো যে স্টাইলিশ লাইনআপের স্টার্টিং এ আসবে 375 লিটারের ফাইবার ডোরের ফ্রিজ। এটা আচ্ছা আচ্ছা, 375 লিটার ফাইবার ডোর, কিন্তু দেখা যাচ্ছে কি গ্লাস ডোরের মতো। জি জি, মানে ব্র্যান্ড তো ব্র্যান্ড। এটা কালারটাকে বলা হয় সুরমা কালার বলা হয় এই কালারটাকে। আচ্ছা আচ্ছা, সুরমা কালার। তো এইটার মধ্যে আপনি বিশেষ কি সুবিধা পাচ্ছেন, এটা হলো ডিউল কুলিং সিস্টেম, ডিউল ফ্যান কুলিং সিস্টেম থাকবে এটাতে। নরমালের জন্য আলাদা কুলিং ফ্যান, ডিপের জন্য আলাদা কুলিং ফ্যান থাকবে এটাতে। আর এটাও ইনভার্টার টেকনোলজি। আর এটার মজার বিষয় হচ্ছে এত বড় একটা ফ্রিজ, এর আগে ছোটটা দেখেছি 95 ওয়াট, আর এটা মাত্র 80 ওয়াট। মাত্র 80 ওয়াট, যেটা 900 থেকে 1000 টাকার মধ্যে আপনার বিদ্যুৎ বিল থাকবে 1 বছর। আচ্ছা, তা 80-90 টাকা বিদ্যুৎ বিল আসবে, 80-90 টাকা 1 মাসে। আর ফ্রিজগুলো তো নরমালি নো ফ্রস্ট, সব নো ফ্রস্ট। হিটাচি কোনো ফ্রস্ট ফ্রিজ হয় না, সবগুলো নন ফ্রস্ট, সব নন ফ্রস্ট ফ্রিজ। আচ্ছা, তো এটাতেও কিন্তু সেম ভাবে টেম্পারেচার গ্লাস থাকবে, সিলেক্টেড বক্স থাকবে, এবং ফুড গ্রেডেড ম্যাটেরিয়ালস তৈরি। আর এটার ডোরটা হচ্ছে আপনার ফাইবার ডোর, যেটা মরিচা ধরবে না। রাইট রাইট।
আর এটার বডিটা হচ্ছে লেদার কোটিং করা, লেদার কোট, যার কারণে এইখানেও মরিচা ধরার কোনো সম্ভাবনা নাই। আর ভিতরের যে সেলফগুলো দেখতেছেন সবগুলোই টেম্পারেড গ্লাস। ভেজিটেবল বক্সে 7 থেকে 15 দিন পর্যন্ত শাকসবজি টাটকা থাকবে। সিলেক্টেড বক্স আপনারা আমাদের আগের ভিডিওগুলো দেখছেন যারা, একটু দেখে নেবেন। তো ওই ভিডিও তো বলা আছে যে সিলেক্টেড বক্সগুলো কিভাবে ইউজ করবেন। ওকে ওকে, আপনি এটাতে মিট, ডেইরি প্রোডাক্ট এবং ফ্রুটস রাখতে পারবেন এটাতে। আচ্ছা ওকে, চমৎকার। জি, তারপর ভাইয়া? তারপরে সেম মডেলেরই আমরা দেখাবো। আর এটার প্রাইসটা একটু বলে দিই। এটা হচ্ছে, এটার বর্তমান এমআরপি হচ্ছে 95,700 টাকা, ডিসকাউন্টের পর আছে 90,700 টাকা। 90,700 টাকা। আমরা ভিডিওর মাধ্যমে এটা অফার দিতে চাই, এটা দিব অনলি 87,000 টাকা। অনলি 87 চমৎকার চমৎকার অফার। অনলি 87 এ দিব এটা। আর সেম মডেলেরই গ্লাস ডোর যদি কেউ নিতে চায়, এটা হলো গ্লাস ডোর 150 কেজি টেম্পারেচার গ্লাস। তবে গ্লাস ডোরের ক্ষেত্রে এটা একটু কালার রেশিও আছে। রাইট রাইট। যেমন এটা হলো, আপনি যদি এই পাশ থেকে দেখেন এটা আসবে গোল্ডেন শেড, মাঝখান থেকে দেখলে আসবে পার্পল শেড, আর এই কর্নার থেকে দেখলে একদম ফুল ব্ল্যাক, রাইট। এটাকে বলে এক্সাজেট কালার। আচ্ছা আচ্ছা, এটা একমাত্র হিটাচিতেই করছে না? একমাত্র হিটাচিতেই পাবেন এটা। এটা হলো জাপানিজ টেকনোলজি এটা। আচ্ছা আচ্ছা। আর আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু মেড ইন থাইল্যান্ড। জি, এটার ভিতরের লুকটা কিন্তু আগের ফ্রিজটার মতোই সেম টু সেম থাকবে। এটা প্রাইস কেমন আছে? হিটাচি ফ্রিজে কোনোটাতেই কিন্তু স্টেবিলাইজার লাগবে না, আর সব ফ্রিজ ইনভার্টার, আর সবগুলোতেই স্টেবিলাইজার বিল্ডিং করা আছে। আর এটা গ্লাস ডোর হওয়ার কারণে এটাও কিন্তু 375 লিটার, কিন্তু প্রাইসটা একটু বেড়ে যাবে। এটার এমআরপি হচ্ছে 1,07,600 টাকা, আর ডিসকাউন্টের পর আছে 1,02,500 টাকা। আমরা এটা দিয়ে দিব অনলি 96,000 টাকা। অনলি 96, কোনো কথা হবে না, 96। ওকে, 96 এ পাবে। তারপর তো সেম মডেলেরই আরেকটা কালার হচ্ছে ব্ল্যাক কালার। তো ব্ল্যাক কালারের ফ্রিজটাও সেম প্রাইজই থাকবে। এটা হলো ফুল ব্ল্যাক, কিন্তু এটার ভিতরে টেক্সচারের ভিতরে কিন্তু ব্ল্যাকের মধ্যে হালকা গ্লিটার দেওয়া আছে, যার কারণে আলো পড়লে চিকচিক করবে এটা। আচ্ছা আচ্ছা। এটাও 375 লিটার, 80 ওয়াটের ফ্রিজ, ইনভার্টার, স্টেবিলাইজার বিল্ডিং করা, আর ওয়ারেন্টি কিন্তু সেম থাকছে। এটাও আমরা ওই একই প্রাইসে দিব। আমাদের কাছে 3টা কালার अवेलेबल আছে। এই প্রোডাক্টে 3টা কালারই হয়। 3টা কালার আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ম্যাট, আরটা হচ্ছে, দুইটা হচ্ছে গ্লাস। জি জি, তিনটার থেকে একটা ফাইবার ডোর, দুইটা গ্লাস ডোর। আপনাদের যেটা পছন্দ সেটা কিন্তু নিতে পারবেন। জি ওকে ভাইয়া। জি, এরপরে আমরা বড় ফ্রিজটা দেখব, এই সেম সিমিলার মডেলেরই। এটা হলো স্টাইলিশ মডেলের আরেকটা ফ্রিজ, 403 লিটার। এটা হলো 460 মডেল। তো এই মডেলের সেম ক্যাটাগরি থাকবে এটাতেও, কিন্তু এটার বিদ্যুৎ ওয়াট কিন্তু একই থাকবে, একই 80 ওয়াট থাকবে। এটা হলো 403 লিটার। তো ওই সেম ফ্যাসিলিটিস কিন্তু এটাতেও পাচ্ছেন, স্টেবিলাইজার বিল্ডিং করা, ইনভার্টার, নো ফ্রস্ট টেকনোলজি, সব কিছুই আছে। তো এই ফ্রিজটার এমআরপি হচ্ছে বর্তমানে 1,12,900 টাকা, এখন ডিসকাউন্টে পড়েছে 1,07,500 টাকা। আর আমরা এটা দিয়ে দিব অনলি 1,03,000 টাকা। 1,03,000 টাকা। জি, চমৎকার। পাশাপাশি তো প্রাইস ভাই, যেটা ভালো লাগে। আমি চাই আপনি বড়টা নেন, এই জন্য আমি বড়টাতে একটু বেশি দিচ্ছি। রাইট রাইট রাইট, বড়টা নেওয়াটাই উত্তম আমার মতে। আপনি 1,03,000 টাকায় বড়টা নেন, এটাতে দুইটা কালার পাবেন। একটা হলো এক্সারজেট কালার, কালারের বিবরণটা আমি কিছুক্ষণ আগে বলছি, ওই সেম কালারটা এটা এক্সারজেট। আর আরেকটা হচ্ছে ফ্ল্যাট, একদম সলিড কালার, একদম ব্ল্যাক। আচ্ছা, চমৎকার। দুইটা কালারই কি ভাই সুন্দর, দুইটাই কিন্তু 80 ওয়াট। মানে এটাই অনেক মজার বিষয় যে এত বড় বড় ফ্রিজ মাত্র 80 ওয়াট। একটা বাল্বের ওয়াট থাকে 100 ওয়াটের, আর মাসে 80 থেকে 90 টাকা, 80 থেকে 90 সর্বোচ্চ। জি, তারপর ভাইয়া? তো তারপর আমরা একটু বড় ফ্রিজ দেখবো, এই মডেলেরই সেম মডেলের। এটা হলো 443 লিটার, 490 মডেল। 490 মডেলের এটা হলো ফাইবার ডোর, এটা গ্লাস ডোর না। এটার দামটা অনেক কম থাকবে। আচ্ছা আচ্ছা। এটা হলো 1,08,700 টাকা বর্তমান এমআরপি, আর এটা ডিসকাউন্টের পর আছে 1,04,700 টাকা। তবে এটা না, আমরা এটা বরাবর 1 লাখ টাকায় দিয়ে দিব। বরাবর 1 লাখ? বরাবর 1 লাখ। বড়তে গেলে তো দাম কমে যাচ্ছে, ঘটনা কি ভাই? না, এটা ফাইবার ডোর। ও আচ্ছা, এটা গ্লাস ডোর না, ফাইবার ডোর। ফাইবার ডোরের ক্ষেত্রে একটু দাম কমবে, কিন্তু আপনাদের হিটার দিতে কোনটা ফাইবার কোনটা গ্লাস বোঝা যায় না, মুশকিল। আপনি না বললে কিন্তু দেখতে একরকম লাগতেছে, কিন্তু এটা কিন্তু ফাইবার। এটা ফাইবার। আচ্ছা আচ্ছা, না বোঝা যায় না ভাই। আজ অনেস্টলি স্পিকিং আপনি আমারে বলেন না, শিখাই দেন নাই, কিন্তু বাট দেখে যাচ্ছে, বোঝা যাচ্ছে গ্লাস ডোর। জি জি, এটাও ফাইবার ডোর আসলে। আর এটার বিদ্যুতের ওয়াট, এত বড় ফ্রিজ 443 লিটার, এটাও কিন্তু 80 ওয়াটের মাত্র। 80 ওয়াট? এটাও 80 ওয়াট। আচ্ছা, স্টাইলিশ লাইনআপে যে কয়টা ফ্রিজ আছে সবগুলোই আমাদের 80 ওয়াটের ফ্রিজ। 80 ওয়াটের, চমৎকার। ওয়াটের বেসিসটা এক রাখছে, কিন্তু ফ্রিজের সাইজটা বড় ছোট। ভিতরে যার জায়গাটা বেশি লাগবে তারা কিন্তু এটা দেখতে পারে। এটা দেখতে পারেন, মানে কম টাকায় মচমচা, রাইট। আর 10 বছরের গ্যারান্টি তো আছে। 443 লিটার জাপানিজ ব্র্যান্ড ফ্রিজের রাজা।
অন্যান্য ব্র্যান্ডে কিন্তু 20 বছর 10 বছর 25 বছর ওয়ারেন্টি দিচ্ছে, ওয়ারেন্টি নিয়ে কিন্তু ঘাবড়ানোর কিছু নাই। হিটাচি ফ্রিজের লাইফ টাইম হলো 30 থেকে 32 বছর। 30 থেকে 32 বছর। অন্যান্য ফ্রিজের লাইফ টাইম সবচেয়ে ভালোটাও আমরা জানি যে 22 থেকে 24 বছরের বেশি হয় না। রাইট রাইট। আর হিটাচি ফ্রিজের লাইফ টাইম হলো 30 থেকে 32 বছর। তো নিশ্চিন্তে নিয়ে যাবেন, ওয়ারেন্টির দিক থেকে ঘাবড়ানোর কিছু নেই। রাইট রাইট। আর ফ্রিজের রাজা ভাই হিটাচি, এটার উপরে কোনো ফ্রিজ আছে নাকি? সেটাই, হিটাচি হলো সারা বিশ্বে 1 নম্বর ব্র্যান্ড। 1 নম্বর। আর এখন যেটা দেখাবো এটা একেবারে একটা নতুন চমক, যেটা আমি এর আগে দেখাই নাই। এই প্রোডাক্টটা আমাদের 2023 সালে নতুন লঞ্চ করছিল। তো এই প্রোডাক্টটা সবাই রাখতে পারে না, আমি রাখছি, অনেকগুলো প্রোডাক্টই রাখছি। তো এটা আমি খুলছি। এটা খোলার আগে আমি ফার্স্ট একটু বলে নিই, এটা ডিজাইনটা একটু দেখেন। আমাদের গতানুগতিক ধারার যে ফ্রিজগুলো ওইগুলোর সাথে কিন্তু এটা মিলে না, একদম ডিফারেন্ট। এখানে মেটালের ছোট্ট একটা কাজ আছে, আর পুরোটাই গ্লাস ডোর, টেম্পারেড গ্লাস, লেদার কোটিং করা বডি। ভিতরটা একটু দেখেন। ওরে বাবা, ভিতরে তো চমৎকার। ভিতরে হলো আগে যে সিলেক্টেড বক্সগুলো ছিল ওইটাতে আপনি সেমি ডিপ অপশন ছিল। আচ্ছা। আর এটাতে পুরোপুরি ডিপ করতে পারবেন। পুরোপুরি ডিপ করা যাবে। আপনার ডিপ তো থাকছেই, সাথে এই বক্সটাকে, এটা আবার হাইড্রোলিক ডোর। আচ্ছা, হাইড্রোলিক বক্স এই যে। আচ্ছা আচ্ছা। এই বক্সটাকে আপনি চাইলে ডিপ করতে পারবেন, চাইলে নরমাল করতে পারবেন, আবার চাইলে চিলারও রাখতে পারবেন। চিলারও রাখা যাবে। 3টা মোডে কনভার্ট করতে পারবেন এটাকে, এই বক্সটাকে। এই বক্সটাকে। চমৎকার নতুন ফিচার। অনেকগুলো নরমাল করা যায়, বাট অনেকগুলো নরমাল করা যায় না। আর এটাতে কিন্তু সুন্দর ডোর কুলিং সিস্টেম দেওয়া আছে, অন্যান্যগুলোতেও আছে, এটা তো এটা একটু আপডেট করা হয়েছে। আচ্ছা আচ্ছা। ডোর কুলিং সিস্টেম এবং ডোরে লাইটিং ব্যবস্থা। ডোরে লাইটিং এর ব্যবস্থা আছে, এই যে ডোরে লাইটিং ব্যবস্থা। আচ্ছা আচ্ছা। আর এটাতে ছোট্ট একটা প্যানেল আছে, কন্ট্রোল প্যানেলটা আমাদের আগের যেগুলো ছিল ম্যানুয়াল রেগুলেটর, তো এটা থেকে ম্যানুয়াল রেগুলেটর না, মানে এই প্যানেল দিয়ে আপনারা এটাকে পুরো ফ্রিজটাকে কন্ট্রোল করা যাবে। আচ্ছা আচ্ছা। আরেকটা চমক আমি এখনো দেখাই নাই, সেটা হচ্ছে আপনি এখানে পানি দিবেন। এখানে পানি নরমালি এই বক্সে আপনি 2.5 লিটার পানি দিয়ে লক করে দিলেন। ওকে। ডিপে যে অটোমেটিক্যালি এটা আইস জমা হবে। বলেন কি? মানে নরমালি পানি দিব, এইখানে পানি দিবেন, এইখানে যে আইস জমা হবে। বলেন কি? আজব তো। আপনি এই যে ইজিলি ড্রয়ার সিস্টেম, এটা নিয়ে নেবেন, আইস পানি ওখানে দিব, ওখানে গিয়ে আইস হবে, এইখানে যে আইস জমা হবে। আজব ব্যাপার। এটা হলো জাপানিজ টেকনোলজি, জাপানিজ প্রোডাক্ট। এটা জাপানিজদের নতুন উদ্ভাবন, এটা একেবারে নিউ। পানি ঢালতে আপনার উপরে যেতে হবে না, নিচে ঢালবেন, উপরে কোনো ব্র্যান্ডে কিন্তু এই সিস্টেমটা নাই। না না না, আমি সিঙ্গেল ডোরের মধ্যে এই সিস্টেম কোনো ব্র্যান্ডেই নেই। আমি তো ফার্স্ট টাইম দেখলাম ভাই, আমরা এত রিভিউ করি ফ্রিজের, বাট এটা ফার্স্ট টাইম দেখা হলো। এটা হলো ভেজিটেবল বক্স। ভেজিটেবল বক্সে 7 থেকে 15 দিন পর্যন্ত শাকসবজি টাটকা থাকবে, যদি টাটকা রাখেন তাহলে। 7 থেকে 15 দিন? 15 দিন পর্যন্ত, এটা ভেরিফাইড। আর এই ফ্রিজটার ওয়াটটা, যেহেতু এটা কার্যকারিতা একটু বেশি, আচ্ছা আচ্ছা, বিদ্যুতের ওয়াটটা একটু বাড়ানো হয়েছে। এটা 120 ওয়াটের ফ্রিজ। 120 ওয়াট, যেটা 11 থেকে 1200 টাকা অলমোস্ট আপনার বিদ্যুৎ বিল আসবে সারা বছরে। 11 থেকে 1200 টাকা, তাও অলমোস্ট 100 টাকা। ওর ফ্যাসিলিটিস অনুযায়ী কিন্তু অনেক কম। ও যা যা দিচ্ছে, ওকে, আউটপুট কিন্তু অনেক দিচ্ছে, অনেক। এটাতেও কিন্তু সেম ভাবে লেদার কোটিং থাকবে, ন্যানো টাইটেনিয়াম, ইকো থার্মো সেন্সর সবকিছুই আছে এটাতে। ওকে, ডিউল ফ্যান কুলিং সিস্টেমটাও এটাতে থাকবে। এটা আইস বক্সটা কিন্তু রিমুভ করা যাবে না, অন্যগুলোর যেমন রিমুভ করা যেত, এটা কিন্তু রিমুভ করা যাবে না, এটা ফিক্সড থাকবে। হ্যাঁ, স্বাভাবিক। যেহেতু এটা আপনার এটাকে ম্যাজিক আইস মেকার বলা হয়, অটোমেটিক আইস হবে এটাতে, অটোমেটিক আইস হবে। এটার প্রাইসটা হচ্ছে 1,34,900 টাকা বর্তমানে এমআরপি। এটা ডিসকাউন্টের পর আছে 1,29,700 টাকা। 1,29,700 টাকা। কিন্তু আমি এটাতে ধামাকা একটা অফার দিব, সেটা হলো 1,23,000 টাকা দিয়ে দেবো। এটা আমি 1,23,000 টাকা একদম ফ্ল্যাট ডিসকাউন্টে একদম নতুন মডেলের ফ্রিজ, যেটা আজ পর্যন্ত হিটাচি ব্র্যান্ডে আসেই নাই। রাইট, এই নতুন প্রোডাক্ট, একেবারেই নতুন। আর এখন দেখাবো হলো 560 মডেলের ফ্রিজটা। 560 মডেলটা আমাদের এর আগেও দেখাইছি আমরা। রাইট জি। ওরে বাবা, এটা দানব। এটা দানব। উপরে ডিপ, নিচে থাকছে নরমাল। উপরে ডিপ, নিচে নরমাল, এবং সিলেক্টেড বক্সটাও কিন্তু অনেক বড়। এটাতে অনেক বড়, এটা সিলেক্টেড বক্সটা অনেক বড়। আর এই ফ্রিজটাতে কিন্তু আপনার ডোরে কিন্তু রিয়েল মিরর দেয়া আছে। রাইট, রিয়েল মিরর, একবারে সব দেখা যাবে। আপনার আলাদা করে মানে ড্রেসিং টেবিল, কিন্তু ড্রেসিং টেবিলের যে রিয়েল মিররটা ওইটা এখানে দেয়া আছে। এটাও কিন্তু টেম্পার্ড, ভাঙার কিছু নাই, ভাঙবে না। আর এটার যে বডিটা, এখানেও লেদার কোটিং, বডিতে লেদার কোটিং করা থাকবে, এবং গ্লাসটাও কিন্তু টেম্পারেড গ্লাস, প্লাস এখানে টাচ ডিসপ্লে দেয়া আছে। টাচ ডিসপ্লে দেয়া আছে, এটা এখান থেকে কন্ট্রোল করা যাবে না। এটার বিশেষত্ব হচ্ছে টাচ ডিসপ্লেটা বাইরে,
বাইরে থেকে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। ইকো মোড দেয়া আছে, সেভিং মোড দেয়া আছে, এনার্জি সেভিং মোড দেয়া আছে। অনেকে আসলে ডাবল ডোর সাইড বাই সাইড চায় না, যে আমার স্পেস নাই কিন্তু আমার জায়গা লাগবে বেশি, তারা কিন্তু এটা দেখতে পারে, ঠিক না? জি জি, তারা একটু গর্জিয়াস লুকের একটা ফ্রিজ চায়। রাইট। আর ব্ল্যাক এর মধ্যে সবচেয়ে গর্জিয়াস লুকের ফ্রিজগুলো কিন্তু হিটাচিতেই পাবেন, অন্য কোনো ব্র্যান্ডে পাবেন। হিটাচিতে কোনো হিজিবিজি কালার নাই, মানে একটা কালারও কেউ বলতে পারবে না, একটা কালারে বেস করে ওরা সব কালার বানায়। রাইট, সবগুলো চমৎকার কালার, কোনটা রেখে কোনটা কিনবেন, কোনটা রেখে কোনটা যে নিবে। আর হিটাচির কাস্টমারদের আমি বলবো একটা কথা, যে অনেকেই আমাকে কল করে প্রশ্ন করে যে ভাই যে কোন মডেলটা ভালো হবে, কোন মডেলটা নিলে বেস্ট হবে। তো আমি তাদেরকে একটাই কথা বলি, আপনার বাজেট যদি প্রবলেম না থাকে, আপনার বাজেটের মধ্যে যেই প্রোডাক্টটা ভালো লাগে ওইটাই নিয়ে নেন। রাইট, সবগুলোরই তো ওয়ারেন্টি গ্যারান্টি আছে, সব ভালো। হিটাচির কোনো খারাপ দিক আজ পর্যন্ত আমার চোখে পড়েনি। হিটাচির সব প্রোডাক্টই ভালো, আপনার যেটা ভালো লাগে ওইটাই নিয়ে নেবেন আপনি। আচ্ছা, মানে আপনার বাজেটের মধ্যে যেটা ভালো লাগবে ওইটাই নেবেন। রাইট, এখানে কোনো ধরাবান্ধা নাই যে এটা ভালো হবে ওইটা খারাপ হবে। এটার প্রাইস কেমন আছে? এটার এমআরপি হচ্ছে 1,50,400 টাকা, ডিসকাউন্টের পর আছে 1,44,400 টাকা। আর এটা আমরা দিয়ে দেবো অনলি 1,39,000 টাকা। 1,39,000 টাকা দিয়ে দেবো। চমৎকার। 10 বছরের গ্যারান্টি, 10 বছর কম্প্রেসার, 2 বছর স্পেয়ার পার্টস, 1 বছর ফ্রি হোম সার্ভিস। আচ্ছা জি। আমরা এখন ডাবল ডোর দেখাচ্ছি। ডাবল ডোর এর আগের ভিডিওতে আমি দেখাই নাই। রাইট। তো এই ভিডিওতে দেখাচ্ছি ডাবল ডোরটা। এটা হলো RS 800 মডেল, 641 লিটারের একটা ফ্রিজ। এটা যাদের বাজেট সমস্যা নেই তারা কিন্তু দেখতে পারে। জি, বাজেট কোনো সমস্যা না, ফ্রিজ লাগবে, রাইট। ফ্রিজ লাগবে ডাবল ডোর একের। আচ্ছা, একের। হ্যাঁ, এটা একেবারে একের ক ভাই, একের ক। এটার লিটার ক্যাপাসিটি 441 লিটার। আর এটা হলো আপনার ডাবল ডোর। এই ফ্রিজটার বিদ্যুতের ওয়াট থাকবে মাত্র 140 ওয়াট। 140 ওয়াট। 641 লিটারের ফ্রিজের বিদ্যুতের ওয়াট 140 ওয়াট। 140 ওয়াট, আনবিলিভেবল। তো এটাই তো কিন্তু সেম ভাবে টেম্পারেচার গ্লাস থাকছে। আর এটার যে কন্ট্রোল প্যানেলটা এটা কিন্তু ভিতরে নরমালি। আচ্ছা, বাইরে থেকে কন্ট্রোল করা যাবে না? না, ভিতর থেকে কন্ট্রোল করতে হবে। রাইট। প্রোডাক্টটা কিন্তু মেড ইন থাইল্যান্ড। এই যে মেড ইন থাইল্যান্ড। আচ্ছা, তো এটাতে কিন্তু সামনে থাকবে আপনার টেম্পারেচার গ্লাস, ভিতরেও টেম্পারেচার গ্লাস, বাইরেও টেম্পারেচার গ্লাস, এবং মাঝখান দিয়ে কিন্তু ছোট্ট একটা রিয়েল মিরর দিয়ে ডিজাইনটাকে আরো গর্জিয়াস করে তুলছে। রাইট। আর হিটাচির লোগোটা কিন্তু ছোট্ট করে এখানে দেয়া আছে, ছোট্ট করে উপরে দেয়া আছে। রাইট, খেয়াল করলেই দেখা যায়। আর এটার যে ডিপটা, এই যে বক্স দেখে অনেকে ভয় পায়, ডিপে বক্স ভেঙে যায়, আটকে যায়, অনেকের এই প্রশ্ন শুনি। আর এটা কিন্তু নো ফ্রস্ট ডিপ, ভাঙার কিছু নাই, ড্রয়ারগুলো আপনি ইজিলি ইউজ করতে পারবেন। রাইট। এটাতে আইস মেকার দেয়া আছে, এখানে পানি দিবেন, আইস হবে, জাস্ট টুইস্ট করবেন, বক্সে জমা হবে, আপনি নিয়ে নেবেন আপনার প্রয়োজন মতো। টুইস্ট করলে আইসগুলো পড়ে যাবে। হ্যাঁ, টুইস্ট করলে আপনার এই বক্সে এসে জমা হয়ে থাকবে। ডিপে অ্যারাউন্ড কত কেজি মাংস স্টোর করা যাবে? এইটার ডিপে আপনি চাইলে কমলে 3 মণ রাখতেই পারবেন। 3 মণ রাখা যাবে? হ্যাঁ, 3 মণ তো এমনিই রাখতে পারবেন। আচ্ছা, 3 মণ মাংস কিন্তু আপনারা স্টোর করতে পারবেন। হ্যাঁ, যা মন চায় রেখে দিলে। আর নরমালি A to Z এটা সাধারণত 8-10 জন ফ্যামিলি মেম্বার, 8-10 জন ফ্যামিলি মেম্বারের জন্য খুব এনাফ, মোর দেন এনাফ। তো এই ফ্রিজটার এমআরপি হচ্ছে বর্তমানে 2,60,800 টাকা। আচ্ছা, আর ডিসকাউন্টের পর আছে 2,48,400 টাকা। আর এই ফ্রিজটা আমরা একটা ধামাকা অফার দিব। ছোটখাটো ডিপ ফ্রিজ কিনতে পারবো তো, এই ধামাকা দিবেন? হ্যাঁ, ওকে দেন, দেখি কি। 2,60,000 থেকে আমরা এটা দিব মাত্র 2,40,000-এ। 2,40,000, 21,000 টাকা ডিসকাউন্ট প্রায়। হ্যাঁ, এটার এমআরপি হচ্ছে 2,60,800। ওকে, আমরা দিচ্ছি 2,40,000 টাকা। 2,40,000 টাকা। আর ভাই বা ট্রান্সপোর্টেশন, মানে ধরেন অনেকে ঢাকার বাইরে থেকে নিবে, তাদের জন্য ডেলিভারি সিস্টেমটা কিভাবে করে দিবেন? এটা কোরিয়ারে নিতে পারে, যেহেতু এটা লাক্সারিয়াস প্রোডাক্ট, অনেকে কোরিয়ারে নিতে ভয় পায়। তো আপনারা যদি পিকআপে নিতে চান, পিকআপের ওইটা ভাড়া নেগোসিয়েশন করে 50-50 বা 70-50, 70-30 করে একটা ব্যবস্থা আমরা করে দিব। আচ্ছা, রাইট। আর নারায়ণগঞ্জের মধ্যে যারা থাকবে তাদেরকে আমরা, কারণ আমাদের এই প্রোডাক্টে ভাই প্রফিট খুবই কম থাকে, যেহেতু আমরা অফার প্রাইসে দিচ্ছি। তো খুব বেশি না পারলেও আমরা ম্যাক্সিমাম 50% দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, 50% ডেলিভারি কস্টিংটা এই শোরুম থেকে বিয়ার করে দিবে। তারপর নেগোসিয়েশন করে নেবেন। এমনিতে হিটাচি ফ্রিজের কস্ট একটু বেশি আসে। রাইট। কারণ এগুলা অন্যান্য ফ্রিজের তুলনায় হিটাচি ফ্রিজগুলো অনেক ভারী হয়। না, আবার সাধারণত অনেকে আসলে নেয়ার ভয় পায়, যে আসলে নিতে গেলে ট্রান্সপোর্টেশনের সময় তখন এটা লাইবিলিটিসটা কে নেবে। এই কারণেই এটার ভাড়াটা একটু বেড়ে যায়। মানে আপনাদের দক্ষ লোক আছে, এই দক্ষ লোকেরা নিয়ে যাবে, যদি কোনো ইনসিডেন্ট ঘটে নেয়ার সময় যদি কোনো ইনসিডেন্ট ঘটে, এটা শোরুমের লাইবিলিটি, ওটা আমাদের দায়ভার। আপনার লোক দিয়ে যদি নেন,
যদি কোনো কাস্টমার নেয় তাহলে ওটা ওনার দায়ভারে থাকবে। রাইট রাইট, এটা সারা বাংলাদেশে তো পসিবল না? জি জি, সারা বাংলাদেশে প্রোডাক্ট দেওয়া পসিবল। ওকে, আমরা দিচ্ছি, এভাবেও দিচ্ছি। তো যারা তেতুলিয়া পর্যন্ত আমরা প্রোডাক্ট দিচ্ছি। তো যারা নিবেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে সরাসরি কন্ট্যাক্ট করবেন। একেবারে সকাল থেকে বিকাল সন্ধ্যা হোয়াটসঅ্যাপ সব আছে, সব সময় এই নাম্বারে পাবেন। রাতে 2টা বাজে 3টা বাজেও পাবেন, সমস্যা নাই। ওকে ওকে, এইবার দেখাবো যেটা বিশেষ চমক, সেটা হলো 4 ডোর। 4 ডোর। আচ্ছা, এটা কিন্তু ভাই অনেক চাহিদা আছে, অনেক চাহিদা। যারা অনেকে লাক্সারিয়াস ফ্যামিলি বা অনেকে একটু বড় টাইপের মধ্যে চায়, একেবারে যে বাংলাদেশের সেরা ফ্রিজ নিব আমি, হ্যাঁ আলিশান কিছু ফ্রিজ চায়, রাইট রাইট, তাদের জন্য এটার প্রথমেই দরজা খোলার আগে কিন্তু এটা একটা ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিল পুরোটাই ফুল মিরর, রিয়েল মিরর, পুরোটাই রিয়েল মিরর, আবার টেম্পারড গ্লাস। টেম্পারড গ্লাস, রিয়েল মিরর প্লাস টেম্পারড গ্লাস। আর ভিতরে তো কোনো কথাই নাই, মানে 4 জন লোক রাখা যাবে অনায়াসে সরাসরি। এটা আপনার বাসায় যদি যায়, আমার 4-5 জন লোক দিতে হয় এটার সাথে। আচ্ছা আচ্ছা, 4-5 জন এটা ক্যারি করার জন্য স্বাভাবিক। বিশাল বড় ফ্রিজ তো। লিটারে কত লিটার এটা ভাই? এটা হলো 638 লিটার। 638 লিটার ভিতরে। লিটার আমাদের লিটার ক্যাপাসিটি কাউন্ট হয় যেখানে আপনি ইউজ করতে পারবেন ওই জায়গাটায়, পুরো মানে নেট ভলিউম, নেট ভলিউমটাই, গ্রস ভলিউম না, গ্রস না। আচ্ছা আচ্ছা, নেট ভলিউম 638 লিটার। বাবা, হিউজ ভাই, হিউজ। তো এই ফ্রিজটার উপরে পাবেন নরমাল, নিচে পাবেন ডিপ। নিচে হচ্ছে ডিপ। আর এটাতে বিশেষত্ব হচ্ছে এটার ভেজিটেবল বক্স আছে একটা পাবেন ভেজিটেবল বক্স, একটা পাবেন আপনার ফ্রুটস বক্স, এটাকে ভেজিটেবল বক্স লেখা আছে। আর একটা পাবেন সিলেক্টেড বক্স। সিলেক্টেড বক্স। আর এই সিলেক্টেড বক্স অন্যান্য ফ্রিজের সিলেক্টেড বক্সের থেকে একটু আলাদা হবে, কারণ এটার মধ্যে শুধু ডেয়ারি আইটেম আর ভেজিটেবল রাখতে পারেন, মিট কিন্তু এটাতে রাখতে পারবেন না। আচ্ছা আচ্ছা, অন্যান্যগুলো যেমন রাখতে পারতেন এটা কিন্তু পারবেন না। আর এটাতে হলো ভ্যাকুয়াম চেম্বার আছে মিট রাখার জন্য। আচ্ছা আচ্ছা, তো এটার কাজটা কি আমি একটু বলি। আপনি বাজার থেকে আজকে 2 কেজি গরুর মাংস কিনে আনছেন, 1 কেজি রান্না করে খেয়ে ফেলছেন, ওকে, আরেক কেজি মাংস আপনি এখানে রেখে দিবেন। হ্যাঁ, রেখে দিলাম। আপনি 10 থেকে 15 দিন পর্যন্ত সেম কালার, সেম টেস্ট, একদম প্রথম দিনের মতোই, ওই 10 দিন পরে 15 দিন পরে সেম, মানে কোনো আইস হবে না? আইস হবে না, এই মাংসটা একবারে নরম তুলতুলে থাকবে, প্রথম দিনের মতোই থাকবে, বাবা, নষ্ট হবে না। আচ্ছা আচ্ছা, চমৎকার। আর মাছের ক্ষেত্রেও কিন্তু একই, মাছের ক্ষেত্রেও একই, যে আমার এই মাছটা পছন্দ হইছে, আমি একদম সুপার ফ্রেশ খাইলাম, অর্ধেক রেখে দিই, ন্যাচারাল যেটা ওইভাবেই থাকবে, প্রথম দিনের মতোই থাকবে। এটাকে বলে ভ্যাকুয়াম চেম্বার। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা এই ফ্রিজে দেয়া আছে। এই ফ্রিজে দেয়া আরেকটা মজার বিষয় হচ্ছে এখানে আপনার মেডিসিন অথবা চকলেট আইটেম রাখার জন্য ছোট্ট একটা বক্স দেয়া আছে আলাদা করে। জি। আর এখন আরেকটা প্রশ্নের কথায় আসি, সেটা হলো, এটা আমি কিন্তু নরমাল দেখাচ্ছি। আচ্ছা, নরমালি এই একটা বক্স দেখাচ্ছি। এই বক্সের কাজটা কি, এখানে আপনি 2.5 লিটার পানি দিয়ে দিবেন, ওকে, পানি দিয়ে এটা লক করে দিবেন। আমাদের কন্ট্রোল প্যানেল থেকে আইস মেকারটা চালু করে দিবেন, ওকে, এখানে কন্ট্রোল প্যানেলটা হলো ভিতরে। এই আইস মেকারটা চালু করে দিলে আপনার ডিপে যে বরফগুলো জমা হবে, ডিপে গিয়ে বরফটা জমা হবে, হ্যাঁ, কিউব আইসগুলো ডিপে যে জমা হবে। আচ্ছা আচ্ছা, 4 কোনা টুকরা বরফ, আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ যে আপনার ডিপে জমা হবে। নরমালি পানি দিচ্ছেন, ডিপে যে বরফটা পাচ্ছেন। এটা ডাবল আমাদের 4 ডোর ফ্রিজটাতে আছে। আচ্ছা, যেটা একটু আগে একটা ফ্রিজে দেখলাম, ওটা সিঙ্গেল ডোরে। ওটা সিঙ্গেল ডোরে সর্বপ্রথম। এটা আমাদের ডাবল ডোরের আগেও ছিল এরকম সিস্টেম, রাইট। তো এটা হলো 4 ডোরে নিয়ে আসছে এটা। চমৎকার চমৎকার। হিটাচি এরকম কিছু করে, মানে দেখায় মানুষকে যে আসলে নতুন নতুন ইনোভেশন, নতুন নতুন কিছু জিনিস দেখায়। আচ্ছা আচ্ছা। আর আরেকটা মজার বিষয় হচ্ছে এই যে হিটাচি ফ্রিজ, এই 4 ডোর ফ্রিজটার এই যে এই কম্পার্টমেন্টটা, এটা আপনি 3টা ভাগে কনভার্ট করতে পারবেন। 3টা ভাগে কনভার্ট করা যাবে। যেমন এই সেটটাকে আপনি চাইলে নরমাল রাখতে পারবেন, ওকে, এত বড় নরমালের পরে যদি নরমাল দরকার হয়, যদি চাইলে নরমালও করা যাবে না, করলেন। আবার চাইলে এটা ডিপ থাকবে, আবার চাইলে আবার চিলারও থাকবে, চিলারও করা যাবে, হ্যাঁ বাবা, 3টাই থাকবে এটাতে। চমৎকার। চাইলে বন্ধ করা যাবে নাকি? যে এক সাইড বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে। আচ্ছা আচ্ছা। যেহেতু এটা বড় ফ্রিজ, সবসময় খাবার দাবার থাকতেই পারে, রাইট। 8-10 জন ফ্যামিলি মেম্বারের বাসায় থাকবেই। এটা কত ওয়াটের ভাই এই ফ্রিজটা? এই ফ্রিজটা হচ্ছে আমাদের 230 লিটারের ফ্রিজ। যেহেতু এটা ফ্যাসিলিটিস অনেক বেশি, 223 ওয়াটের, 230 ওয়াট। আচ্ছা আচ্ছা। 230 ওয়াটের ফ্রিজটা আপনার 24 থেকে 2500 টাকা আপনার কারেন্ট বিল আসবে, যে বিদ্যুৎ বিল আপনার 1 বছরে আসবে। এটা মাসে अराउंड 200 টাকা প্লাস, अराउंड 200-250 টাকা। এত বড় একটা ফ্রিজ ইউজ করতেছেন, একটু তো বেয়ার করতেই হবে, রাইট। আর ইনভার্টার তো অবশ্যই না, অবশ্যই ইনভার্টার, সব ইনভার্টার। আর এটাতে কিন্তু আপনার হাইব্রিড কুলিং সিস্টেম দেয়া আছে। হাইব্রিড কুলিং সিস্টেম, যেটা বলে ট্রিপল পাওয়ার ফিল্টার। হ্যাঁ, খুব দ্রুত মাছ মাংস ঠান্ডা করবে, শাকসবজি ঠান্ডা করবে, যার কারণে আপনার বিদ্যুৎ বিল কম আসবে, এখানে বিদ্যুৎ বিলটা পাওয়ার সেভিং হবে। আচ্ছা আচ্ছা, চমৎকার। এছাড়াও কন্ট্রোল প্যানেলটা আরো ডিটেইলস আছে, আপনার শোরুমে আসলে আমরা বুঝিয়ে দিব ইনশাআল্লাহ।
তো এই ফ্রিজটাতে যে ধামাকা অফারটা রাখছি এটা হলো 3,44,900 টাকা এমআরপি বর্তমান। ওকে, আমরা এই ফ্রিজটা দিব 3,10,000 টাকা। 3,10,000 টাকায় আপনারা এই ফ্রিজটা পাবেন। 3,44,900 মানে 3,45,000 টাকা, 34,900 টাকা ডিসকাউন্ট। 34,900 টাকা, যেটা দিয়ে আপনারা একটা ওয়াশিং মেশিন নিতে পারবেন না, এই ধরনের ওয়াশিং মেশিন। হ্যাঁ, ওয়াশিং মেশিন নিতে পারবেন অনায়াসে। তাহলে একটা কাজ করেন না, ফ্রিজের সাথে ওয়াশিং মেশিন গিফট করে দেন। কেউ যদি চায় যে আমি অফার নিব না, আমি একটা ওয়াশিং মেশিন দিয়ে দেন। ওকে ওকে, আমি দিয়ে দিব। কয় কেজি ওয়াশিং মেশিন দিবেন? 7.5 কেজির আমাদের যে ওয়াল 8 কেজি দেন, 8 কেজি দেন। 8 কেজি তো হবে না, 8 কেজি দিয়ে দেন। আমাদের 8 কেজি টপ লোডিং হয় না। টপ লোডিং হয় না? না না। ওকে, তাহলে 7.5 কেজি টপ লোডিং ফ্রি। 7.5 কেজি টপ লোডিং ফ্রি। তাহলে ডিসকাউন্টটা কি একটু বেশি আসবে না? একই থাকবে। একই থাকবে? একই থাকবে। আচ্ছা ওকে, সমস্যা নাই। তারপর আপনি চাইলে ডিসকাউন্ট অথবা ওয়াশিং মেশিন চাইলে ওয়াশিং মেশিন চাইলে ওয়াশিং মেশিন। ওকে, তো ভাইয়া সরাসরি যদি কেউ আপনার শোরুমে আসতে চায় কিভাবে আসবে, একটু শোরুমের লোকেশনটা শেয়ার করুন। ঢাকা চিটাগাং রোড হাইওয়ে মেইন রোডে, আপনার মাদারীনগর মাদ্রাসার ঠিক অপোজিটে মেইন রোডেই আপনার হ-আলম ভবনের নিচতলায় ট্রান্সকম ইলেকট্রনিক্সের শোরুমে আসলে আমাকে পেয়ে যাবে। আমি মোহাম্মদ তানজিল ইসলাম, এই শোরুমের ব্রাঞ্চ ম্যানেজার। আমি আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করব এবং স্ক্রিনে দেওয়া নম্বরে আমার ফোন নাম্বারটাই দেওয়া আছে। আর আরেকটা জিনিস বলে নেই, এটা কিন্তু ট্রান্সকমের অথরাইজড ডিস্ট্রিবিউটর শোরুম কিন্তু এটা কিন্তু আপনার একমাত্র নারায়ণগঞ্জে এই একটা শোরুমই আছে ট্রান্সকমের এক্সক্লুসিভ শোরুম। আর কোনো নারায়ণগঞ্জে আর কোনো এক্সক্লুসিভ শোরুম নারায়ণগঞ্জে নাই। সো যার জন্য আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন, অথবা আপনারা ট্রান্সকমে ফোন দিয়ে, হেল্পলাইনে ফোন দিয়ে কিন্তু এই শোরুমের ডিটেইলস জিজ্ঞেস করতে পারেন যে এটা আসলে ট্রান্সকমের এক্সক্লুসিভ শোরুম কিনা। রাইট। নারায়ণগঞ্জে একটাই মাত্র ট্রান্সকমের এক্সক্লুসিভ শোরুম বর্তমানে, এই একটাই। রাইট, হ-আলম এন্টারপ্রাইজ। ওকে, তো এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার ভিডিও স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা কিন্তু ভিডিও স্ক্রিন অথবা ডিসক্রিপশন বক্স ফলো করে এই শোরুমে সরাসরি আসতে পারেন, অথবা ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা নিতে পারবেন। জি জি। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। থ্যাংকস ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।